বন্ধুরা আজ আমি একটা জিনিস জানাতে চলেছি যেটা জানার পর তোমরাও ভালো একটি এমপ্লিফায়ার তৈরি করতে পারবে ঘরেতেই। তো চলো শুরু করে আজকের ভিডিও। आइए देखते हैं मजा आएगा। তো প্রথমেই আমরা জেনে নেবো এমপ্লিফায়ার জান প্রাণ বলা ট্রান্সফর্মার বিষয়ে। তো একটি এমপ্লিফায়ার আমরা সাধারণত দুই ধরনের ট্রান্সফর্মার ইউজ করে থাকি, একটি ট্রায়ালার ট্রান্সফর্মার, একটি কোর ট্রান্সফর্মার। যদি কথায় কোর ট্রান্সফর্মার নিয়ে, তো এখানে কোর ট্রান্সফর্মার আমাদের এফিসিয়েন্সি কম পায়, কিন্তু এর দামও অনেক কম থাকে, তাই এটি আমরা সব ধরনের এমপ্লিফায়ারে ব্যবহার করে থাকি। তো এবার দেখে নিই ট্রায়ালার ট্রান্সফর্মার বিষয়ে। তো ট্রায়ালার ট্রান্সফর্মার আমাদের এফিসিয়েন্সি অনেক বেশি দেয় এবং এর দামও অনেকটাই বেশি হয়, তাই এটাই আমরা কস্ট এমপ্লিফায়ার লাগাই, যেগুলো অনেক দামি হয় এবং ভালো সাউন্ড কোয়ালিটি দেওয়া চাই। তো তোমরা যদি সস্তায় একটি মিডিয়াম এমপ্লিফায়ার তৈরি করতে চাও, তো তোমরা কোর ট্রান্সফর্মার ব্যবহার করতে পারো। কিন্তু যদি তোমরা তাতে অনেক টাকা দিয়ে এবং ভালো একটা এমপ্লিফায়ার তৈরি করতে চাও, তো তোমরা ট্রায়ালার ট্রান্সফর্মার ইউজ করো, কারণ এর এফিসিয়েন্সি বেশি এবং ভালো কোয়ালিটিও দেয় সাউন্ডে। তো ভালো লাইক সাবস্ক্রাইব করে যাবেন।